হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা সুখসাগর ও হুদো। এদিকে এপারটা হচ্ছে সুখসাগর, ওদিকেরটা হচ্ছে হুদো গ্রাম। তার মাঝ বরাবর চলে গেছে নদীটা। নদীর জল এতটাই বেশি দেখে মনে হয় যে নদীর এখন যৌবনকাল। আর এই নদীর জল দেখে আজ আমি মুগ্ধ। যা জলঙ্গির বুক দিয়ে ছুটে চলেছে, জলঙ্গির আংড়ে নামক নদীর বুক দিয়ে যাচ্ছে এক নৌকা বিশেষ। এই যে চতুর্দিকে আপনাদের তুলে ধরে দেখাচ্ছি, সবুজে ভরপুর। ওদিকে দেখছেন বাঁশবাগান, এটা হুদো দেখে যাচ্ছে। আর পেছনে দিকে সুখসাগর গ্রাম, যেটা চাপড়া এবং নাকাশিপাড়া থানার দুই গ্রামের মাঝ বরাবর এই নদী ছুটে চলেছে। কবির ভাষায় বলতে গেলে কবি যেমন মুগ্ধ হয়েছিলেন, নদীর পাড়ে বসে নদীকে জিজ্ঞাসা করেছিল যে, নদী তুমি কোথা থেকে আসিতেছ? নদী উত্তরে বলে, আমি মহাদেবের জটা হইতে আসিতেছি। আজ নদীর বুক দিয়ে পার হতেই সেই কথা মনে পড়ল এবং তারই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। সৃষ্টিকর্তার যে অপরূপ সৃষ্টি, তারই একটা নিদর্শন এই নদী। দেখেন আপনারা, এই যে নদীর কি ভরপুর জল। নদীর যৌবনকাল এখনই বোঝা যায়। নদীর বিভিন্ন সময়ে বিভিন্ন দশা, আজ তার যৌবন দশা ফিরে পেয়েছে। আমরা যাচ্ছি চাপড়া থানার দিকে। আর ওই যে দেখেন, এই দিকে চলেছে নদীটি, আর এদিকে এই যে মাঝি তার নৌকা নিয়ে বেয়ে চলে আমাদের সাথে নিয়ে। জলে সব কিছু মগ্ন হয়ে গেছে, জলে তলে ভেসে চলেছে ঘর বাড়ি। সেই যেন মনে পড়ে হজয় নদী বান ডেকেছে, ঘর বাড়ি সব তুলে গিয়েছে। এই যে ঘরটি জলের তলে একেবারে মিশে গেছে, কিছুটা অংশ পড়েও ছিল। আর এই যে নদী, আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পার হয়ে যাব। মাঝি তার নৌকা তার ঘাটে ভিড়াবে, যেন ওদিকে অপেক্ষায় আছে, ওরাও পার হবে, এদিকে আসবে। আর এদের মাঝখানে যখন বাড়ি ফিরি, তখনই ওপার থেকে যখন এদিকে আসতে চাই হুদো থেকে যখন আমার গ্রামের দিকে আসি, অর্থাৎ বাড়ি রওনার পথে, তখনই আবার বৃষ্টি ঝিমঝিম করে পড়তে লাগে। সেটাও একটা নীলা খেলা। ঈশ্বর ভগবানের কি অপরূপ সৃষ্টি, তারই নিদর্শন যেন বারে বারে চোখের মধ্যে ধোয়া কুয়াশার মধ্যে সৃষ্টি করে এবং অপরূপ সৃষ্টি। এই যে বৃষ্টি ঝিমঝিম করে ধারা বয়ে চলেছে, যেন মনে হয় যেন কোথায় ভাসিয়ে চলেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন এদিকটা সুখসাগর, আর এই যে বয়ে চলেছে, এখান থেকে বয়ে আসছে নদীটি এবং এই নদী বয়ে চলে একদম আপনার মায়াপুরে গিয়ে মিশছে। আমরা পার হব, মাঝখানে আমরাও ভিজে গিয়েছি জলে।